আসসালামু আলাইকুম। রাশিয়াতে বসে আজকে মস্কোতে কোয়েল পাখির পায়ের বিরিয়ানি তৈরি করব মাল্টি কুকারে। এই যে দেখছেন কত ছোট ছোট পা। ম্যারিনেট করার জন্য প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা এবং কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। অল্প একটু লাল পেঁয়াজ দিয়ে দিলাম। গরম মশলা অল্প একটু, লবণ, আস্ত রসুন, বড় এলাচ বা কালো এলাচ একটা, ছোট এলাচ দুটো, টেস্টিং সল্ট অল্প একটু, দারচিনি, তেজপাতা, আস্ত জিরা, বিরিয়ানির মশলা, ঝালমরিচের গুঁড়া, জয়ফলের গুঁড়া, কেওড়ার জল, গোলাপ জল, সরিষার তেল, কাঁচামরিচ। এখন এগুলোকে ভালো মতো মিশিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। ভালো করে মিশালে টেস্টি হবে। ম্যারিনেট করা মাংসটা ফ্রিজের মধ্যে আধা ঘন্টা রেখে দিই। এটার মধ্যে আরো অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। বিরিয়ানি রান্নার জন্য মাল্টি কুকার রেডি করে রেখেছি, এখনই শুরু করব রান্না। মাল্টি কুকারে অল্প একটু মাখন দিয়ে নিই। অলরেডি গলা শুরু করেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এটার মধ্যে মাংস দিয়ে দিই, কোয়েলের পাগুলো। দিয়ে একটু নেড়ে দিই, ভালোভাবে কষিয়ে নিই। আমার টেম্পারেচার আছে 155 ডিগ্রি। কোয়েল পাখির পাগুলা প্রায় হয়ে গিয়েছে। না, আরো কয়েক মিনিট ভালো মতো কষিয়ে নিই। কোয়েল পাখির পাগুলো অলরেডি ভুনা হয়ে গিয়েছে। দিয়ে দিই আগে ধুয়ে রাখা কালিজিরা চালগুলো, এখন উপর দিয়ে দিই। চাল বিছিয়ে দিয়েছি, পানি দিয়ে নিই। এখন একটু কেওড়া জল দিয়ে দিই, একটু গোলাপ জল দিয়ে দিই। সব রেডি হয়ে গেছে। ঢাকনাটা বন্ধ করে
অন করে দিচ্ছি। হয়ে গিয়েছে, এখন বের করে ফেলবো। ও দেখছেন, ও গরম। তলা থেকে উঠে এখন দেখায়। ও সুন্দর হয়ে গিয়েছে। হ্যাভ এ নাইস অ্যাপিটাইট সবাইকে জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।